হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। তারপরে বাকিটা কন্টিনিউ করো, জিজ্ঞেস করো বন্ধুরা তোমরা কেমন আছো, জিজ্ঞেস করো। আর পারবো না। আচ্ছা ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। এডিয়ার লিভিং লাইফে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে সবাই মিলে মাছ ধরতে বেরিয়েছি। আমি আছি, কর্তা আছে। কোথায় গেল? এই যে আমার মেয়ে। তবু স্নান করবে। আচ্ছা এগিয়ে চলো রাহি, এগিয়ে চলো মা। এই যে আমরা তিনজনে মাছ ধরতে বেরিয়েছি। রাহি একবার হাই করো, এদিকে তাকাও। এদিকে কোন দিকে? এদিকে তাকাও। আজকে বস্তা নিয়ে বেরিয়েছো তো? এর আগের দিন মাছ তুলেছিল, সে বস্তা দামি জিনিস পড়েছিল, কলা বনে ফেলে দিয়ে চলে এসছে। আর ব্যাগ শুদ্ধ, মানে ব্যাগ শুদ্ধ বলছে, সরি, বস্তার মধ্যে মাছ ছিল, মাছটাকেও ফেলে দিয়ে চলে এসছে, বস্তা শুদ্ধ ফেলে দিয়ে চলে এসছে। কারো হুঁশ ছিল না। দেখে দেখে সেই মাছ কে খেলো? বিড়াল খেলো। আমরা তো বুঝতেই পারিনি। যে বস্তাটা জঙ্গলের মধ্যে পড়ে রয়েছিল। চলো তাহলে দেখা যাক। আমার সবজি বাগানের অবস্থা দেখুন, এই রোদ্রে বেগুন গাছ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম গাছ সব ঝলসে গেছে একেবারে। এই চিৎকার করো না, চিৎকার করলে তো মাছ আসবে না রাহে। এই দেখুন এই বস্তা তৎক্ষণাৎ বিড়ালের পেটে। ওখানে কে গো? হরি গো। দেখো রায়, এদিকে একটু তাকাও মা। রায় আমার লজ্জা পাচ্ছে, ওর আবার ভীষণ লজ্জা। আজকে একটা অন্নপ্রাশন ড্রেস পরেছে, দেখুন। ভালো করেছি, ভালো করেছি। পেট দেখা যাচ্ছে তো। মাথায় চিরুনি করনি স্নান করে? দেখ মেরিগোল্ড ঠিক জায়গাটা এবার ফেলেছে বাবা। দেখা যাক আজকে কি মাছ পড়ে। নেই, ভালো করে বলতে হয় না, ওরকম তুমি বদমাইশি করে বলছো। আবার ওই বাজে কথা বলে। 100 বার বলবো, 50 বার বলবো, 60 বার বলবো, 200 বার বলবো। ওই মনে হয় একটা ওই দামি জিনিসটা ধরিয়ে দেবে, বুঝতে পারবে। ওই দু একটা মনে হয় ওই যে ছোট ছোট চারা বোনা। কিছু না পেলে কি করবে বলো তো? ওই চারা। তুমি কি এখানে উঠবে না সেইখানে যাবে? না এখানে বাবু। এই যে এই যে আজকে এই মাছগুলো পড়েছে। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম। দেখছেন আমার মেয়ে কি রকম করে বলছে। কুচু দিয়ে দাও, আমার ড্রেস নোংরা করো, দিয়ে দাও, সব দিয়ে দাও যা আছে। এই যে এটা কারো তো হবে ভালো। ওই যে ভালো একটা পড়ছে, বড়টা, ছোটগুলোকে ফুটে দাও না। কোথায় পাবো? এটা হচ্ছে কি গো, কি মাছ? এটা হচ্ছে মৃগেল মাছ। সব মৃগেল পড়েছে, সবই মৃগেল, কিন্তু কি বলুন তো বড় ছোট সাইজ। ওই চলে গেল একটা, যে দেখো দেখো চলে গেল, পড়ে যাবে। দেখো হয় জলে দাও না হয় বস্তায় দাও। দেখো ভালো বলছি, এর আগের দিন মরে গেছিল দুটো মাছ। এটাও মৃগেল, এটাও মৃগেল। কোথায় গেল? ছেড়ে দেবে, আমি ছেড়ে দেবো, আমি ছাড়বো, ছেড়ে দিল। ছোটগুলো ছেড়ে দিল, তার মধ্যে একটু বড় সাইজের যেগুলো সে দুটোকে রেখে দিয়েছে।
যাবে সেইটা দেখে ঘুরে যাও। ভাই পুকুর, ছোট ভাই পুকুরে নেমেছে, সাঁতার কাটবে, দিয়ে একটু মাছগুলোকে এগিয়ে দিবে জালের দিকে, বলবে চলে আয় লেগে। কোথায় একটাও নেই না ওরা, যা সে পাশে তবুও পড়েছিল, একটাও নেই। অনেক বড় কইটা, দেখ কই রয়েছে আজকে, দাঁড়া এই যে কই মাছ, কই মাছ লেগেছে এখানে। আরো ছিল নাকি? ওই যে আনারস ধরেছে, দেখো ওই দেখিয়ে দিচ্ছে, রায় দেখতে পেয়েছো? দুটো আছে যে, চলো আবার পুকুরে যখন ডুববাইবে বুঝতে পারবি। কাদা মাছু কেমন দেখ, তোকে এক্ষুনি জলে ভিজাই করবে। সেই কেন দিল এরকম 3-4টা পড়ে গেলে আর দেখতে হবে না। হ্যাঁ বড় হয়েছে সাইজে। কইটা হ্যাঁ ভালো পড়ছে, এরকম 2-3টা পড়লে ঠিক আছে। কর্তা কি করছে দেখুন, মাছ ধরে ধরে ক্লান্ত হয়ে গেছে আর পারেনি বেচারা, ধীরে ধীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল থেকে পাতা ছাড়াচ্ছে। আরে আর একটা মাছও লাগেনি আজকে, দুটো 3টা, একটা বড় কই। দরকারের সময় কেউ নেই, বুড়ে বুড়ো বাসনা দেয় না, স্কুলে কিছু হয়ে গেলে ছুটে চলে বলে দিয়েছ তো? হ্যাঁ তুমি চেনোই নি সেটাকে।